হে হোয়াটসঅ্যাপ ওয়েলকাম গাইস, আমি তৌফিক ভাই তোমাদের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে ওয়েলকাম। তো আজকে আমরা কলেজ থেকে বাড়ির দিকে যাব। তো যাওয়ার পথে কিছু ট্রিক্স, যেগুলো বাইকের অজানা ট্রিক্স, সেগুলো দেখাবো। এবং আমার বাইকে যে ক্রুজ কন্ট্রোল যেটা করা যায়, এমনি ফিচার্স দেয়নি কোম্পানি থেকে, বাট তবুও সেটা আমরা নিজেরা ট্রাই করে চেষ্টা করে দেখেছি এবং সেটা দেখেছি যে ভালো প্রপারভাবে হচ্ছে ক্রুজ কন্ট্রোল। তো এই ভিডিওতে তোমরা ক্রুজ কন্ট্রোল দেখতে পাবে, আরও দেখতে পাবে যে RR310 কেমন স্মুথভাবে চলে। RR310 সম্পর্কে আরও অনেক কিছু জানাবো। তো ভিডিওটা দেখো তোমরা সম্পূর্ণভাবে। ততক্ষণ একটু স্টক এক্সজস্ট যেটা আছে তার আওয়াজটা শুনে নাও। তো ফাইনালি দেখতে পেলে যে এক্সজস্টের আওয়াজ মোটামুটি আছে ভালো, যেহেতু বিস্ট বলা যায় এটাকে। RR310 মানে 300cc ক্যাটাগরির যত বাইক আমি চালিয়েছি তার মধ্যে আমার বেস্ট লাগে RR310, কারণ এর লুক যেমন আছে একটা সুপার বাইকের মতো তোমাকে ফিল দেবে, এর পাওয়ারটাও তেমন। একদম BS4 এর মডেল বলতে গেলে একদম টপ ভেরিয়েন্টে আছে এখন, BS6-এ অতটা টপ স্পিড দেয় না, বাট BS4 এর ভেরিয়েন্টে 173 প্রায় আমি টপ তুলেছিলাম। তো সবাইকে বলবো না যে এটা সব জায়গায় ট্রাই করতে, যেহেতু হাইওয়ে না হলে দেখতেই পাচ্ছ সামনে সিভিক কাকু যাচ্ছে। তো সিভিক কাকুর সামনে ট্রাই করব না, সিভিক কাকু থেকে একটু এগিয়ে যাই, এরপর থেকে তোমরা শুনতে পাবে ক্রুজ কন্ট্রোল। এই মুহূর্তে দেখো যে ক্রুজ কন্ট্রোলের আওয়াজটা কেমন হয় অ্যাপাচি RR-এ, সবাই একটু শুনে নাও। ও ভাই, মানে একদম বিস্ট বলা যায় যেটাকে, বিস্টের মতো পুরো সাউন্ড করে, দেখতে পাচ্ছ কেমন পাওয়ার প্রডিউস করছে। মানে পিক আপ আমি হালকা ছোঁয়াতেই যে এত গতি উঠে যাচ্ছে, ফুল থ্রটেল দিলে আমি সামলে রাখতে পারবো না, কন্ট্রোল হবে না এই রোডে। কারণ রোডের কন্ডিশন দেখতে পাচ্ছ ততটা ভালো না, বৃষ্টি হয়ে আছে, রোডটাও স্লিপ হয়ে আছে, এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর সামনে আমাদের পুলিশ স্টেশন আছে, যে আমাদের এইদিকে পুলিশ স্টেশন বলা হয়, যেটা এই লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছ, অটো বেরোলেই দেখতে পাবে লেফটে। এই আমরা পুলিশ স্টেশন ক্রস করলাম এবং সামনে ভিডিও অফিস আছে, তাই এখানে বেশি টানা যাবে না। মোটামুটি ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করা আছে, বেশি স্পিডে চালাইনি, যেহেতু পাবলিক রোড বলে কথা। পাবলিকের মার বুঝতেই পারছো যে একবার যদি কোনো কিছু ইনকেস কোনো ঘটনা ঘটে যায় তো তোমাকে রেহাই দেবে না। সামনে আরও একবার আমি ক্রুজ কন্ট্রোল অ্যাপ্লাই করেছিলাম এই সামন থেকে, এটা টোটালি ফ্রি প্লেস বলতে যায় এখানে, মানে কোনো অ্যাক্সিডেন্টটা তবুও বলা যায় না। এখান থেকে এবার ক্রুজ কন্ট্রোলের আওয়াজটা আরও একবার ফিরলাম। ও ভাই, মানে একদম জার বলা যায় সেটাকে, বিষ, একদম বিষাক্ত ভাই। যা উঠছে সামনের চাকা, মাঝে মাঝে হুইলি উঠে যাচ্ছে, যে পাওয়ার প্রডিউস হচ্ছে সত্যি মারাত্মক লেভেলে আছে। RR310 বিস্ট, আমি বলি আমার কাছে বিস্ট মনে হয়। হয়তো সুপার বাইকের মতো অতটা পাওয়ার প্রডিউস করে না, তবে 300cc ক্যাটাগরিতে যতটা পাওয়ার প্রডিউস করে সেই ক্যাটাগরিতে বলতে গেলে বেস্ট এটা একদম। ভাই মারাত্মক লাগে যখন হালকা থ্রটেল দিয়ে, এই যে স্মুথ ভাবে যে এত গতি ধরে না, মানে ভাবার মতো। এই তোমরা দেখতে পাচ্ছ যে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেল WB06 রাইডার সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দেবে। এবং ফেসবুক দেখতে পাচ্ছ তৌফিক বাইক, আর ফেসবুক পেজ আছে আমার তৌফিক 3S1। তো সেই দুটোতে অবশ্যই ফলো করবে, করে নোটিফিকেশান অন রাখবে। দেখা হবে আরও নেক্সট ভিডিওতে। আজকের জন্য এখানেই, পরে আবার দেখা হচ্ছে আরও অন্যান্য কন্টেন্টে। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি শেয়ার করবে, যাতে আমরা তারা